জানো সমুদ্রটা হচ্ছে কি একটা ওয়াশলাইসে রাদার আই স্টার্ট উইথ পাহাড় পাহাড়টা তুমি দেখো ওর নিজের উচ্চতা দিয়ে নিজেকে প্রকাশ করে আই শুড সে ইটস অ্যান এক্সট্রোভার্ট বিউটি সেখানে সমুদ্র হচ্ছে একটা ইন্ট্রোভার্ট কি বলবো একটা ইন্ট্রোভার্ট পার্সোনালিটি না হেসো না ট্রাই টু আন্ডারস্ট্যান্ড এই রহস্যটাকে এই সৌন্দর্যটাকে জলের নিচে ঢেকে রেখে দিয়েছে কেন কি দারুণ কথা বললেন স্যার পুরো মানে আমি না আমার খাতাতে লিখে রাখবো ওরে বাবা এই সমস্ত পেশা আছে নাকি ওকে শোনো একটা কথা তোমাকে জিজ্ঞেস করবো ভাবছিলাম চলো আই আস্ক ইউ এ কোয়েশ্চেন তোমার মেজাজটা সবসময় তুড়িয়ে হয়ে থাকছে কেন বলো তো গরম কেন স্যার ওই সৌম্য আছে না এত পাকা আর এত বেশি কথা বলে না স্যার ওই আমাকে ভীষণ ইরিটেট করে সবসময় ওর মেজাজটা একদম হাই হাই কিন্তু ছেলেটা তো খুব ভালো আমি তোর সঙ্গে কথা বলেছি হি ইজ এ গুড বয় লিসেন আমি ওর সঙ্গে কথা বলেছি এবং এত ওয়েল রেড পার্সন আই শুড কল হিম এ পার্সন বয় না দ্য ওয়াইজ বয় খুব ভালো ছিল আচ্ছা যাকে তোমাদের ঝগড়াটা তো শুরু হয়েছিল দীঘা শঙ্করপুর নিয়ে ইফ আই এম নট রং তা শেষটা কোথায় শেষ হয়নি শেষ হয়নি শেষ করে ফেলো লড়াই নয় লড়াই নয় বুঝলে লাইফটা বড় শর্ট লাইফটা ভীষণ ছোট্ট সব লড়াই মিটিয়ে ভালো নেচার কিন্তু লড়াই পছন্দ করে আচ্ছা তুমি গুপি গায়েন বাঘা বায়েন দেখেছো কি ছিল সেখানে গুপি বাঘা কি করেছিল যুদ্ধ লাগার পর গান গিয়েছিল গান গেয়ে ওরা কিন্তু যুদ্ধ থামিয়ে দিয়েছিল তাই না শোনো নেচারের কাছে এলে না সমস্ত কিছু ভুলে যেতে হয় ইউ শুড বিকাম এ পার্ট অফ নেচার নেচার কিন্তু একদম একদম নেচার পছন্দ করে না কোনো লড়াই পছন্দ করে না লাইফ ইজ ভেরি শর্ট মাই চাইল্ড ভেরি শর্ট লড়াই করলে তো জীবনটা তুমি শেষই করে ফেললে তিস্তার কথাটাই ভেবে দেখো না ওর লড়াই তো প্রায় শেষ ওই ঢেউটা দেখছো লুক অ্যাট দ্যাট ওয়ান ওয়ান্ডারফুল তাই না ডিগিগুলো ভাসতে ভাসতে কোথায় কোন সমুদ্রে চলে যায় সকালে চলে যায় ওরা আবার দিনের শেষে ওরা সমস্ত মাছ ধরে ফেলে